আবার এভাবে আসতে পারে, রাইট এ নোট অন দ্য সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল কন্ডিশন অফ দ্য রেস্টোরেশন এজ। আবার আসতে পারে, রাইট এ নোট অন দ্য রেস্টোরেশন পিরিয়ড। তো আমরা ইতিহাসটা জানবো এবং রাজনীতিটা জানবো। আমাদের জানতে হবে এখানকার দেখো হিস্ট্রি আর পলিটিক্স, এই দুটো বিষয় জানতে হবে। তো প্রথমেই আমরা জেনে নেই যে রেস্টোরেশন কী জিনিস। এই ভদ্রলোক যার ছবি দেখছো তোমরা, এই ভদ্রলোকের নাম হচ্ছে চার্লস দ্য সেকেন্ড। চার্লস দ্য সেকেন্ড মূলত চার্লস দ্য ফার্স্ট যে ছিলেন, প্রথম চার্লসকে হত্যা করা হয়। তারপরে এই চার্লস দ্য সেকেন্ড পালিয়ে যায় এবং ওনাকে ফিরিয়ে এনে, চার্লস দ্য সেকেন্ডকে ফিরিয়ে এনে আবার সিংহাসনে বসানো হয়। এটাই রেস্টোরেশন। রেস্টোরেশন অর্থ হচ্ছে পুনঃস্থাপন, পুনরায় স্থাপনকে বলা হয় রেস্টোরেশন। তার মানে হচ্ছে তার বাবাকে হত্যা করা হয়েছিল, তার বাবাকে সিংহাসনচ্যুত করা হয়েছিল, সেই সিংহাসনে তাকে ফিরিয়ে এনে বসানো হলো। এটাকে বলবো আমরা রেস্টোরেশন। আর পরস্পর দরজাটা বন্ধ করে তো, দরজাটা বন্ধ করো। রেস্টোরেশন, দ্য রেস্টোরেশন রিফার্স টু দ্য খেয়াল করো, দ্য রেস্টোরেশন রেফার্স টু দ্য রেস্টোরেশন অফ দ্য মনার্কি। যে কথাটা আমি বললাম, আমি মনার্কি মানে কি? সিংহাসন, রাজতন্ত্র। হ্যাঁ, রাজত্ব। তার মানে এই যে সম্রাট, সম্রাটের যে রাজত্ব, এই রাজত্বটা ফিরিয়ে দেওয়াটাই হচ্ছে রেস্টোরেশন। চার্লস দ্য সেকেন্ড ওয়াজ রেস্টোর্ড। এই চার্লস দ্য সেকেন্ডকে দেখলাম আমরা, তাকে রেস্টোর করা হয়েছিল টু দ্য থ্রোন অফ ইংল্যান্ড ফলোয়িং অ্যান 11-year কমনওয়েলথ পিরিয়ড। 11 বছর যাবৎ একটি সময়কাল ছিল। ওই সময়টা তার বাবাকে হত্যা করার পরে সে ছিল দেশের বাইরে। এই 11 বছর পরে তাকে যখন আবারও সিংহাসনে ফিরিয়ে আনা হয়, এই ঘটনাটাকেই বলা হয় রেস্টোরেশন। এবং এটাই এর পরে যে সময়টা থাকে সেটা রেস্টোরেশন পিরিয়ড। কারো কোনো প্রশ্ন আছে কি? এরপরে আমরা দেখব হচ্ছে আরেকজন ভদ্রলোককে, ওনার নাম অলিভার ক্রমওয়েল। অলিভার ক্রমওয়েল সেই ব্যক্তি যে রেস্টোরেশনের আগের 11 বছর সময় রাজত্ব করেছে। এই সেই অলিভার ক্রমওয়েল যে 11 বছর তাদেরকে ক্ষমতাহীনভাবে রেখেছিল। তো আমরা বুঝতে পারলাম যে এরা হচ্ছে সেই অলিভার ক্রমওয়েলকে দেখলাম। অলিভার ক্রমওয়েল কি করলো? অলিভার ক্রমওয়েল হত্যা করেছিল হচ্ছে এই চার্লস দ্য সেকেন্ডের বাবাকে, ঠিক আছে? এবং 11 বছর তিনি ক্ষমতা ছিলেন। তাহলে আমরা এখন দেখছি চার্লস দ্য ফার্স্ট ডিসমিসড পার্লামেন্ট। কী কী ঘটনা ঘটেছিল এবং কেন তাকে হত্যা করা হলো, সেই পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডটা আমরা একটু দেখে নেই। চার্লস দ্য ফার্স্ট, চার্লস দ্য ফার্স্ট হচ্ছে প্রথম রাজা যাকে হত্যা করা হয়েছিল। সেই রাজা কী কী করেছিল এবং তাকে কেন হত্যা করা হয়েছিল সেগুলো দেখে নিই আমরা। চার্লস দ্য ফার্স্ট ডিসমিসড পার্লামেন্ট, সে পার্লামেন্ট ভেঙে দিয়েছিল। তোলো তোলো তোলো, টানো তোলো। পার্লামেন্ট ভেঙে নামান। বই বের করে পড়ো। and did not call it back into session until 1640 এবং 1640 সাল পর্যন্ত আর এই সেশনটা কন্টিনিউ করে নাই। বুঝো না? সে যে পার্লামেন্টটা বন্ধ করে দিল এবং আর কখনো পার্লামেন্টকে আহ্বান করে নাই। তোমার পার্লামেন্ট গুরুত্বহীন হয়ে পড়ে আছে, সংসদ গুরুত্বহীন, সংসদ সেটা মন খারাপ করেছে যে সংসদের কাউকে ডাকা হয় না। বাই দেন মানে কি? তার মধ্যে হি হ্যাড অ্যাঙ্গার্ড, তিনি আরও রাগিয়ে দিয়েছেন হিজ সাবজেক্টস ইন স্কটল্যান্ড,
তোমরা জানো যে ইংল্যান্ড, স্কটল্যান্ড, আয়ারল্যান্ড, ওয়েলস এই 4টা রাজ্য মিলে হয় গ্রেট ব্রিটেন। ঠিক আছে, সেই গ্রেট ব্রিটেনের রাজা ছিলেন হচ্ছে চার্লস দ্য ফার্স্ট। সে কি করলো, সে এই একেতে পার্লামেন্টকে কাউকে ডাকলো না, আর দ্বিতীয়ত এই কি বলে না, স্কটল্যান্ডের লোকগুলো তার উপর রেগে গিয়েছিল। কেমন রেগে গিয়েছিল সেটা আমরা দেখবো। কি কথা কি ক্লিয়ার? এইভাবে কিন্তু লিখতে হবে, দুটো জিনিস লিখতে হবে। একটা হচ্ছে সে পার্লামেন্টটাকে ভেঙে দিয়ে পার্লামেন্ট ডাকলো না, তারপর কি করলো সে, হ্যাঁ তারপরে সে স্কটল্যান্ডের লোকদেরকে রাগাইয়া দিল। ঠিক আছে, স্কটল্যান্ডের লোকদেরকে রাগাইয়া দিল। এরপরে দেখো যেটা বলছে, হ্যাঁ হ্যাঁ নেট তো এখানেই থাকবে, আমরা তো ওয়াইফাই ইউজ করি, তুমি এটা নাও। এরপর দেখো, স্কটল্যান্ড নিডেড মানি টু পুট ডাউন দেয়ার রিভোল্ট। এই যে তোমার স্কটল্যান্ডের লোকেরা কি করলো, বিদ্রোহ করলো, রিভোল্ট। এই বিদ্রোহকে দমন করার জন্য তার টাকা দরকার ছিল। তার মানে দেখো কি কি ঘটনাগুলো ঘটলো এবং একজনকে কেন হত্যা করা হলো সেটা আমরা দেখে নিই। এখানে একজন লোককে দেখছি আমরা, সেই লোকটার নাম হচ্ছে উইলিয়াম লর্ড। কি নাম? উইলিয়াম লর্ড নামের একজন বিশপ ছিল। তোমরা জানো বিশপ মানে হচ্ছে তোমার মৌলবী, যাজক, পাদ্রী। তো এই বিশপকে সে যে কাজটা করলো সেটা হলো যে এই বিশপকে পাঠালো এই বইটা দিয়ে, যাও এই বইটা ওদের সবাইকে দাও, ওরা এই বই দিয়ে এই অনুযায়ী ধর্ম করবে। বইটার নাম হচ্ছে দ্য বুক অফ কমন প্রেয়ার। কি নাম? বুক অফ কমন প্রেয়ার। এই বুক অফ কমন প্রেয়ার বইটা দিয়ে ওদেরকে পাঠালো এবং আন্ডার দ্য গাইডেন্স অফ উইলিয়াম লর্ডের গাইডেন্স, মানে সেই তাকে দেখালো যে কি করতে হবে। উইলিয়াম লর্ড কে ছিল আর্চ বিশপ অফ ক্যান্টারবারি নামে একটা জায়গা আছে, সেখানকার সে ছিল আর্চ বিশপ অ্যান্ড হেড অফ দ্য অ্যাংলিকান চার্চের সে ছিল প্রধান। চার্লস হ্যাড ট্রাইড টু ইম্পোজ দ্য বুক অফ কমন প্রেয়ার। এই যে বুক অফ কমন প্রেয়ারটা ইম্পোজ করতে চাইলো, আরোপ করতে চাইলো। অ্যান্ড দ্য হায়ারার্কি অফ দ্য বিশপস, এবং বিশপদের হায়ারার্কি ঠিক রাখতে চাইলো। হায়ারার্কি বলতে বোঝা যাচ্ছে মানে কার পরে কে আসবে, বুঝতে পারো না? যেমন আমাদের দেশের বিচারক, কে প্রধান বিচারপতি হবে, কে পরের বিচারপতি হবে, এভাবে রাষ্ট্রপতি ঠিক করে দেয় না? ওই একইভাবে তখন ওই ক্যান্টারবারির বা বিভিন্ন জায়গার বিশপ কে হবে এটা ঠিক করে দিত। কে ঠিক করতো? রাষ্ট্রপতি ঠিক করতো। তার মানে তখন রাষ্ট্রপতি ছিল, রাজা ছিল, চার্লস দ্য ফার্স্ট। তো এখন আমরা একটা বিষয় জানবো যে পিউরিটান কাদের বলা হয়। পিউরিটান বিষয়টা পরীক্ষার সাথে মানে প্রশ্নের সাথে সম্পর্কিত, এটা আমরা জেনে নেই যে পিউরিটানস হচ্ছে ইংলিশের প্রোটেস্ট্যান্ট, যারা 16 এবং 17 সেঞ্চুরিতে পিউরিটি চেয়েছিল চার্চের। ইংল্যান্ডের পিউরিটি চেয়েছিল অফ রোমান ক্যাথলিক প্র্যাকটিসেস। রোমানদের কাছ থেকে যে খ্রিস্টান ধর্মটা এসেছিল, ওরা চেয়েছিল যে এই খ্রিস্টান ধর্ম না, নতুন খ্রিস্টান ধর্ম অনুসরণ করতে হবে। এদেরকে বলা হচ্ছে পিউরিটান। কথা কি বুঝতে পারছো? এবং ওরা কি করেছে, মেনটেন দ্য চার্চ অফ ইংল্যান্ডের চার্চ ওরা মেনটেন করেছে, নট ফুললি রিফর্মড অ্যান্ড শুড বিকাম মোর প্রোটেস্ট্যান্ট। ঠিক আছে, তো এটুকু দরকার নাই, একটু ধারণা নেওয়ার জন্য যে পিউরিটান কারা, এটুকু পড়বা না। এখন আমরা দেখছি এই যে পিউরিটানদের মধ্যে কি বিষয়গুলো ছিল। পিউরিটানরা একটু ছিল ধর্মভীরু, পরিবার নিয়ে থাকতো। ঠিক আছে, মানে পরিবর্তনটা কম পছন্দ করতো, পরিবারের সাথে থাকা, তারপর প্রার্থনা করা, এই বিষয়গুলো ছিল পিউরিটানদের মধ্যে উল্লেখযোগ্য। দিস লেড টু ওয়ার উইথ স্কটল্যান্ড। এবং যেহেতু তারা জোর করে এই বিষয়টা চাপিয়ে দিল যে যাকে আমি মৌলানা বানাবো, যাকে আমি পাদ্রী বানাবো, সেই পাদ্রী হবে, বুঝতে পারো না? আর আমার দেওয়া বইটাই তোমাদের পড়তে হবে, দ্য বুক অফ কমন প্রেয়ার। এর ফলে কিছু লোক কি করলো, রেগে গেল এবং যুদ্ধের শুরু হয়ে গেল। However, Lord had also attempted to clamp down on religious dissents in England, notably Puritans. যা হোক,
এই যে লর্ডের কথা বলেছো তো না, লর্ড, এই যে LAUD লর্ড, লর্ড হচ্ছে যে এই যে আমাদের সেই এর নাম, পাদ্রির নাম, এই যে পাদ্রিকে দেখলা, বুঝছো না? এখন এই যে কি নাম পাদ্রির? উইলিয়াম লর্ড। হ্যাঁ, এই উইলিয়াম লর্ড কি করলো, সবগুলো বিষয়গুলো কিন্তু মনে রাখতে হবে। উইলিয়াম লর্ড যে কাজটা করলো সেটা হচ্ছে যে সে দমন করার চেষ্টা করলো যারা ধর্মে ভিন্ন মত পোষণ করছে। ধর্মীয় ভিন্ন মত পোষণ করে না কেউ কেউ, এক একজন এক রকম চিন্তা ভাবনা করে ধর্ম নিয়ে। তো এই ধর্মীয় ভিন্ন মত যারা পোষণ করতেছিল তাদেরকে কি করলো, সে দমন করার চেষ্টা করলো। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, হি হ্যাড দ্য পিউরিটান প্যাম্পলেটিয়ার উইলিয়াম পিরিন। উইলিয়াম পিরিন নামের একজন ছিল যে পিউরিটানদের পক্ষে কি করত, প্যাম্পলেট লিখত। প্যাম্পলেট মানে পুস্তিকা, পুস্তিকা প্রতিবাদ স্বরূপ যেগুলো লেখা হয় সেগুলোকে বলা হয় পুস্তিকা। ছোট ছোট বই থাকে না, পোস্টার, অমুকের ফাঁসি হোক, অমুক হোক, জমুক হোক, এগুলোকে কি বলা হয়, পুস্তিকা বলা হয়, প্যাম্পলেটিয়ার। উইলিয়াম প্রিট নামের একজন ছিল, তাকে জেলে পুরেছিল এই লর্ড, অ্যান্ড ইভেন হ্যাড পিরিনস এয়ার চপড অফ, এবং পিরিনের কান দুটো তুলে ফেলেছিল, কান তুলে ফেলেছিল, কান কেটে ফেলেছিল, কান, বুঝতে পারছো না, কান কেটে দিয়েছিল। তো চার্লস যখন অধিবেশন ডাকলেন তখন সংসদে যারা বিরোধীরা তার বিরুদ্ধে তাদের নিজস্ব বিদ্রোহটি করার সুযোগ ব্যবহার করে। অনেকদিন পরে যখন চার্লস অধিবেশন ডাকে তখন তারা সুযোগ পেয়ে যায় এবং তারা দেখিয়ে দেয় যে তাদের কি শক্তি আছে এবং তারা সেটা ব্যবহার করে। When Charles called Parliament in session, his opponents in Parliament seized the opportunity to stage their own revolt against him. Parliament tried and executed several Charles advisors. তারা কি করলো, পার্লামেন্ট সংসদে সে এই বেশ কিছু লোককে ট্রাই করলো। ট্রাই করা মানে হচ্ছে বিচার করা, বলতো কি বললাম, ট্রাই করা মানে হচ্ছে বিচার করা। বিচার করলো এবং অনেকের শাস্তি দিল। এক্সিকিউটেড, এক্সিকিউট মানে কি বলো তো, শাস্তি দেওয়া। সেভারাল অফ চার্লস অ্যাডভাইজার্স, চার্লসের বেশ কয়েকজন অ্যাডভাইজারকে শাস্তি দিল, ইনক্লুডিং আর্চ বিশপ লর্ড, ওই যে লর্ড যে এই কাজগুলো করেছিল মনে আছে না, উইলিয়াম লর্ড, তাকেও শাস্তি দিল। চার্লস হ্যাড লিটল চয়েস বাট টু মেক পিস উইথ স্কটল্যান্ড। চার্লস যখন একেবারেই শক্তিহীন হয়ে গেছে, পার্লামেন্টে তার পক্ষে লোকজন খুবই কম, তখন সে তার কিছুই করার ছিল না, সে স্কটল্যান্ডের সাথে শান্তি চুক্তি করতে বাধ্য হয়। বুঝতে পারছো রাজার কি অবস্থা, রাজার অবস্থা খুবই দুরবস্থা। হ্যাঁ, পার্লামেন্ট ফোর্স চার্লস, পার্লামেন্ট চার্লসকে বাধ্য করলো টু অ্যাগ্রি দ্যাট পার্লামেন্ট কুড নট বি ডিসমিসড। ওকে বললো যে আপনি এরপর থেকে পার্লামেন্ট ভেঙে দিতে পারবেন না। কথা ক্লিয়ার? উইদাউট ইটস কনসেন্ট, পার্লামেন্টের কি ছাড়া, সম্মতি ছাড়া আপনি পার্লামেন্ট ভাঙতে পারবেন না। দ্যাট ওনলি পার্লামেন্ট কুড অ্যাপ্রুভ নিউ ট্যাক্সেস, আর শুধুমাত্র পার্লামেন্টই পারবে নতুন কর আরোপ করতে, আপনি পারবেন না, আপনি একা একা কর আরোপ করতে পারবেন না। That only Parliament could approve new taxes and that Parliament must be called into session every 3 years. এবং প্রত্যেক 3 বছর পর পর অবশ্যই পার্লামেন্ট ডাকতে হবে। আপনি পার্লামেন্ট ভেঙে দিয়ে বসে থাকবেন, আপনি রাজা হয়ে থাকবেন সারা বছর, এটা চলবে না। এটা তাকে করতে বাধ্য করলো, রাজি হয়ে গেল। বাই 1641, 1641 সালের ঘটনা এখন বলা হচ্ছে। অ্যাকচুয়ালি এই আমরা যে সময়টা দেখবো এখন রেস্টোরেশন যে সময়টা, এটা 1660, 1641 সালের ঘটনা এখন দেখছি আমরা যে কি কি ঘটনাগুলো ঘটছিল তখন, ঠিক আছে। পিউরিটানস হ্যাড গেইনড এনাফ পাওয়ার, ওই যে পার্লামেন্টে পিউরিটানের সদস্য বেশি, এরা অনেক শক্তি পেয়ে গেল, পাবে না, বেশি পাওয়ার কথা। ইন রিটালিয়েশন, রিটালিয়েশন মানে তোমার হচ্ছে জবাবে, চার্লস অ্যারেস্টেড এ গ্রুপ অফ সোলজার্স অফ দ্য অপোজিশন, সে বিরোধী দলের বেশ কিছু সৈনিককে অ্যারেস্ট করল, ক্লিয়ার। তারপর তারা পালিয়ে গেল। বাট দ্য পলিটিক্যাল রাইভালরি
হ্যাড টার্নড ইনটু সিভিল ওয়ার। যেই তারা পালিয়ে গেল, যদি কোনো দেশে অ্যারেস্ট করা লোক পালিয়ে যায় তাহলে সেই দেশে কি আইন থাকে? আইন থাকলো কি? তখন সে দেশে শুরু হয়ে গেল কি সিভিল ওয়ার শুরু হয়ে গেল, গৃহযুদ্ধ শুরু হয়ে গেল। এক পাশে চার্লসের লোকেরা আর এক পাশে হচ্ছে পার্লামেন্টের লোকেরা। কি কথা ক্লিয়ার? ওয়ান গ্রুপ হু সাপোর্টেড দ্য কিং, যে গ্রুপ কিংকে সাপোর্ট করতো, ওয়ার কল্ড ক্যাভলিয়ার্স অর রয়্যালিস্ট। এদেরকে ক্যাভলিয়ার বলা হতো অথবা রয়্যালিস্ট বলা হতো। বুঝতে পারলো কি ক্যাভলিয়ার? এই যে তুমি দেখছো রবার্ট হেরিককে বলা হয় ক্যাভলিয়ার পোয়েট, জন মিল্টনকে বলা হয় ক্যাভলিয়ার পোয়েট। কেন বলা হয়? কারণ তারা রাজাকে সাপোর্ট করত, ঠিক আছে? অথবা রয়্যালিস্ট, অ্যানাদার গ্রুপ হু সাপোর্টেড ক্রমওয়েল, এবং অন্য একটা গ্রুপ যারা ক্রমওয়েলকে সাপোর্ট করতো তাদেরকে বলা হতো রাউন্ড হেডস। রাউন্ড হেডস, ক্রমওয়েল তো মনে আছে, ক্রমওয়েল তাকে হত্যা করে, সেই হত্যার কাছে কিন্তু আমরা এখন আসি নাই, আস্তে আস্তে যাচ্ছি। দ্য ইংলিশ সিভিল ওয়ার লাস্টেড ফ্রম 1642 টু 1649। এই 1642 সালে যুদ্ধ শুরু হলো, 1649 পর্যন্ত যুদ্ধ চললো, এই গৃহযুদ্ধ। ক্যাভালিয়ার বলতে কি বোঝায়? ক্যাভালিয়ার বলতে বোঝায় সাহসী ভদ্রলোকেরা। ক্লিয়ার? হিজ অপোনেন্টস ওয়্যার নোন অ্যাজ রাউন্ড হেডস। বললাম না রাউন্ড হেড বলা হতো ওদেরকে। কেন বলা হতো? কারণ তারা চুলটা কাটতো, চুল কাটতো হলো একবার মাথার কাছাকাছি থেকে চুল কাটতো, এই যে এখানে চুল কাটতো, এই জায়গায় চুল কাটতো, ঠিক আছে? এই জায়গায় চুল কাটার কারণে এই চুলটা এই দেখা যেত, গোল দেখা যেত। আমাদের চুল যেমন ভদ্রলোকের মতো দূরে দূরে, ওদেরটা ওরকম দেখা যাচ্ছে না, ওদেরটা একটুখানি অন্যরকম লাগতো। এই জন্য বলা হতো কি রাউন্ড হেডস, রাদার দেন ওয়ারিং দেয়ার হেয়ার ইন দ্য লং ফ্লোয়িং স্টাইল। লম্বা ফ্লোয়িং করতো না, এই যে এরকম আমাদের ফ্লো করে চলে যাচ্ছে অনেক দূরে, এরকম করতো না, ঠিক আছে? অ্যারিস্টোক্র্যাটস হু সাপোর্টেড দ্য কিং, এই স্টাইলে ছিল কাদের? যারা কিংকে সাপোর্ট করতো, তাদের এইগুলো ছিল চুলগুলো অনেক বড়। তোমরা দেখবা যে সব কবিদের চুলগুলো অনেক বড় বড় চুল, অনেক বড় বড় চুল থাকতো। তো এই যে এই দুটো পার্থক্য, একটাকে বলা হলো কি রাউন্ড হেড, আর একটাকে বলা হলো ক্যাভলিয়ার্স। দিস কমনওয়েলথ পিরিয়ড ওয়াজ গভর্নড বাই পার্লামেন্ট। এই কমনওয়েলথ পিরিয়ডটা চালাতে হচ্ছে পার্লামেন্ট আন্ডার দ্য ডিরেকশন অফ জেনারেল অলিভার ক্রমওয়েল। এবং ওই সময় কে মূল দায়িত্বে ছিল? অলিভার ক্রমওয়েল। তো দ্য পলিটিক্যাল কন্টেন্ট ইভেন্ট কোইনসাইডস উইথ চেঞ্জেস ইন দ্য লিটারেরি, সায়েন্টিফিক অ্যান্ড কালচারাল লাইফ অফ ব্রিটেন। ব্রিটেনের যে সাহিত্যিক, তারপরে তোমার সামাজিক এবং বৈজ্ঞানিক বিষয়গুলো আছে, এর সাথে এই সময়টা অনেক মিলে যায়, অনেক কিছু মিলে যায়। শুধুমাত্র তোমার একটা ঘটনা এমনি এমনি ঘটে না, অনেক কারণে একটা ঘটনা ঘটে। তো আমরা এখানে ম্যাপটাতে দেখলাম যে এই জায়গাটা হচ্ছে, এই জায়গাটার নাম হচ্ছে ডোভার। কি নাম বললাম? এই ডোভারে আসে হচ্ছে এই চার্লস দ্য সেকেন্ড, এখানে এসে অবতরণ করে। বিদেশ থেকে আসে, যে ফ্রান্স থেকে আসে, ঠিক আছে? তো এই ডোভারে, এই জায়গায় ডোভার বন্দর, এটা এই বড় ছবিটা দেখছো যে এটা ডোভার বন্দর। তো ইংলিশ কমনওয়েলথের নেতাদের আমন্ত্রণে ইংল্যান্ডের রাজা, নির্বাচিত রাজা দ্বিতীয় চার্লস সিংহাসন গ্রহণ করতে এবং 11 বছরের সামরিক শাসনের অবসান ঘটাতে ইংল্যান্ডের ডোভারে অবতরণ করেন। বুঝতে পারলাম? তাহলে এখন আমরা চলে আসলে ইতিহাসে চলে আসলাম, এখন পলিটিক্সে ছিলাম, তাই না? কি কি ঘটলো সেটা শুনলাম, দেখবো এখন। এটা প্রথমে আমি তোমাদের ধারণা দিলাম যে উনি চলে আসছে, চলে আসার আগে আবার কিভাবে চলে আসলো, এমনি এমনি আসতে পারে না উনি। কি ঘটনাগুলো ঘটেছে সেগুলো আমরা এখন দেখব। প্রথমে যেটা ঘটলো, ইংরেজ গৃহযুদ্ধের সময় প্রিন্স অফ ওয়েলস 1646 সালে অলিভার ক্রমওয়েলের সংসদ সদস্যরা রাজা চার্লসের রয়্যালিস্টদের পরাজিত করে ফ্রান্সে পালিয়ে যান। পরাজিত করার পর চার্লস ফ্রান্সে পালিয়ে যায়। তার মানে এখানে যেটা বলা হচ্ছে, 3 জন ব্যক্তিকে যেখানে দেখছো তোমরা, 3 জন না, প্রথম জন চার্লস দ্য ফার্স্ট, আর মাঝখানে জন ক্রমওয়েল, আর শেষের জন হচ্ছে চার্লস দ্য সেকেন্ড, ঠিক আছে? চার্লস দ্য সেকেন্ড। তো একটা ট্র্যাডিশন হচ্ছে এরকম, যখন রাজা থাকে, রাজার ছেলেরা সাধারণত বিভিন্ন রাজ্যের প্রিন্স হিসাবে থাকে। বলতো কি বললাম? আর রাজা থাকে মূল দায়িত্বে, আর অন্যরা থাকে বিভিন্ন রাজ্যের প্রিন্স হিসেবে থাকে, তারা রাজপুত্র হিসেবে থাকে। কথা ক্লিয়ার?
তো ওদের দায়িত্বে থাকতো। এই যে প্রিন্স অফ ওয়েলস ছিল হচ্ছে কার নাম? এই সেকেন্ড চার্লসের নাম ছিল প্রিন্স অফ ওয়েলস। কথা কি বুঝতে পারলা? 4টা রাজ্য না? প্রিন্স অফ ওয়েলসের এই দায়িত্ব ছিল হচ্ছে এই সেকেন্ড চার্লস। তো এখানে যেটা হয় দেখো আমার পড়ো, ইংরেজ গৃহযুদ্ধের সময় প্রিন্স অফ ওয়েলস 1646 সালে, 46 সাল মানে কি 42 থেকে 49 পর্যন্ত যুদ্ধ হয়েছে, এই 46 সালের ঘটনাটা দেখাচ্ছে। অলিভার ক্রমওয়েলের সংসদ সদস্যরা রাজা চার্লসের রয়্যালিটির পরাজয় করার পর চার্লস ফ্রান্সে পালিয়ে যান। তখন ইলেকশন হয়, ইলেকশনে কে হেরে যায়? রাজার অনুসারীরা হেরে যায়। তখন উনি পালিয়ে যান, যে দেখেন এখন আমার এখন থাকা সম্ভব না। প্রিন্স অফ ওয়েলস 1649 সালে চার্লস পার্লামেন্টে একটি স্বাক্ষরিত খালি কাগজ উপস্থাপন করে। বুঝতে পারছো কথা? রাজা ও একটা ব্ল্যাঙ্ক দলিলে স্বাক্ষর দিয়ে দেয়, ব্ল্যাঙ্ক দলিলে স্বাক্ষর দিয়ে দেয় যে তোমরা যা ইচ্ছা এখানে লিখে নাও, কিন্তু আমার বাবাকে বাঁচাও, আমার বাবাকে সেভ করো। আমার কথা কি বুঝতে পারছো? সে কিন্তু দলিলে স্বাক্ষর করে দেয়, খালি কাগজ উপস্থাপন করে। তার পিতার জীবন বাঁচানোর পিতা চেষ্টা করেছিলেন, যার প্রয়োজনীয় শর্তাবলী মেনে নিয়েছিলেন। ঠিক আছে, মানে যা যা বলেছিল সেখানে লেখার ইচ্ছে করে মেনে নিয়েছিলেন। যাই হোক, অলিভার ক্রমওয়েল প্রথম চার্লসকে মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ ছিল। সে বলেছিল না, আমি ওকে মারবই, আমি ওকে হত্যা করবই। কারণ এখন হত্যা করার কারণটা আছেই, একজন মানুষকে এমনিতে হত্যা করা ঠিক না, হত্যা করাটা যে কোনো ক্ষেত্রেই অপরাধ। কিন্তু দেখো যে এই যে ধর্মগুরুদের দিয়ে সে আর এক ধর্মগুরুর কান কেড়ে নিচ্ছে, কান তুলে নিচ্ছে। ঠিক আছে, বেশ কিছু বিষয় কিন্তু আছে। যাই হোক, এবং 30শে জানুয়ারি 1949 তারিখে লন্ডনে রাজার শিরচ্ছেদ করা হয়। 1949 সালের কবে? 30 জানুয়ারি। তাহলে কি গৃহযুদ্ধ থাকলো? আর গৃহযুদ্ধ থাকলো? উনি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে গৃহযুদ্ধ শেষ হয়ে গেল 1949 সালে, 1649 সালে 30শে জানুয়ারি। In 1649 সালে চার্লস ভেইনলি অ্যাটেম্পটেড টু সেভ হিজ ফাদার্স লাইফ। সে চেষ্টা করেছিল তার বাবাকে বাঁচানোর জন্য, বাই প্রেজেন্টিং পার্লামেন্টে সাইন ব্ল্যাঙ্ক শিট অফ পেপার। বললাম তো এগুলো কথাগুলো, বললাম না? কিন্তু তাকে কি করা হয়? বিহেড করা হয়। তার পিতার মৃত্যুর পর যখন চার্লস পালিয়ে চলে গেছে বাইরে, তখন স্কটের লোকজনরা, স্কটল্যান্ডের লোকেরা, আয়ারল্যান্ডের লোকেরা এবং ইংল্যান্ডের কিছু অংশের সমর্থকরা ইংল্যান্ডের রাজা বলে তাকে ঘোষণা করে, বলে তোর বাবাকে মেরে ফেলছে, তুমি রাজা। ঠিক আছে, তিনি এটি সেনাবাহিনী গঠনের জন্য স্কটল্যান্ডে ভ্রমণ করেন। করবেন না? যখন তোমাকে রাজা ঘোষণা করা হয়েছে, রাজার জায়গা দখল করার জন্য তোমাকে চেষ্টা করতে হবে। সেনাবাহিনীর জন্য ইংল্যান্ডে আসে। 1651 সালে চার্লস ইংল্যান্ড আক্রমণ করেন, কিন্তু ওয়েস্টমিনিস্টার যুদ্ধে ক্রমওয়েলের কাছে পরাজিত হয়ে যান। ঠিক আছে, কবে সেটা? 1651 সালে সে হেরে যায় ওরচেস্টারের যুদ্ধে এবং পালিয়ে জার্মানি চলে যায়। জার্মানি থেকে চলে যায় নেদারল্যান্ডসে। কোথায় যায়? নেদারল্যান্ডসে। তখন নেদারল্যান্ডস ছিল স্পেনের অধীনে। ক্লিয়ার? In 1651 চার্লস ইনভেডেড ইংল্যান্ড বাট ওয়াজ ডিফিটেড বাই ক্রমওয়েল অ্যাট দ্য ব্যাটল অফ ওরচেস্টার। এগুলো ইংলিশে লেখা আছে। 1658 সালে কি হলো? ক্রমওয়েলের মৃত্যুর পরে ইংরেজ কমনওয়েলথ ব্যর্থ হয়। ইংরেজ কমনওয়েলথ বলতে বোঝায় পার্লামেন্ট। 1658 সালে মারা যায় কে? ক্রমওয়েল মারা যায়। মারা যাওয়ার পরে ইংরেজ কমনওয়েলথ ব্যর্থ হয়ে, মানে পার্লামেন্ট ব্যর্থ হয়ে যায়। তো নেতা চলে গেছে, অভ্যাস নাই তো, সারা জীবন দেশ চালাইছে হচ্ছে রাজা, পাবলিক তো চিন্তাও করে না যে দেশ চালাতে হবে। তো সেই পাবলিক যখন ক্ষমতায় গেছে, ওরা কি দেশ চালাতে পারবে? একটা মানসিক বিষয় তো আছে, মনের ইচ্ছা আছে না? ক্রমওয়েলের ছেলে ছিল রিচার্ড ক্রমওয়েল। কি নাম? রিচার্ড ক্রমওয়েল। সে একজন অকার্যকর নেতা হিসেবে প্রমাণিত হয়েছিল। সে না, ছেলেকে নিয়ে আসলো যে তুমি করো, কিন্তু সেই ছেলেটা মানে দুর্বল। জনসাধারণ ইংল্যান্ডের সামরিক শাসকদের কঠোর পিউরিটারিজমকে অপছন্দ করেছিল। ওই সময় ওরা খুব কঠোরতা দেখাতো ধর্মের ব্যাপারে, পরিবারের ব্যাপারে, এই সমস্ত বিষয়গুলো ওরা খুব অপছন্দ করতো এই জনসাধারণ। ঠিক আছে, এরপরে আপনার ক্রমওয়েল ডেথ, এটা বুঝলাম আমরা। 1660 সালে যা ইংলিশ রেস্টোরেশন নামে পরিচিত, জেনারেল জর্জ মঙ্ক চার্লসের দেখা করেন। চার্লস কোন চার্লস? সেকেন্ড চার্লস।
এবং তার প্রাক্তন শত্রুদের জন্য সাধারণ ক্ষমা চায়, বলে যে আপনি সবাইকে ক্ষমা করে দেবেন, ধর্মীয় সহিষ্ণুতা দেখাবেন, যে যার ধর্ম পালন করবে, এই প্রতিশ্রুতি দিলে আপনাকে আমি রেস্টোর করার ব্যবস্থা করব। বুঝতে পারছো কথা? জেনারেল, জেনারেল মানে কি? সেনাবাহিনীর প্রধান। সেনাবাহিনীর প্রধান যদি এই চেষ্টাটা করে, সে পারবে। আমার কথা কি বুঝতে পারছো? সে বললো যে আপনি যদি এই বিষয়গুলো মেনে নেন, যে যারা আপনার সাথে অন্যায় করছে, আপনার প্রাপ্ত হত্যা করছে, তাদেরকে মাফ করে দেবেন, তাহলে, আর যদি আপনি ধর্মীয় বিষয়টাকে সহনশীলভাবে দেখেন, তাহলে আমরা কি করব, আপনাকে ক্ষমতায় নিয়ে আসবো। যখন এই কথা বললো, তখন এই যে 1660 সালে হোয়াট ইজ নোন অ্যাজ দ্য ইংলিশ রেস্টোরেশন, জেনারেল জর্জ মঙ্ক, তো বললামই, 25 মে 1660 তারিখে চার্লস ডোভারে চলে আসলেন। কত তারিখে? 25 তারিখে জানুয়ারি। হ্যাঁ, চার্লস ডোভার অবতরণ করেন এবং 4 দিন পর বিজয়ী হয়ে লন্ডন প্রবেশ করেন। 4 দিন পরে। এটা ছিল তার 30তম জন্মদিন। তার বয়স তখন 30 বছর এবং লন্ডন তার আগমনে আনন্দিত হয়েছিল। পুনরুদ্ধারের প্রথম বছর, রেস্টোরেশনের প্রথম বছরে অলিভার ক্রমওয়েলকে মরণোত্তরভাবে রাষ্ট্রদ্রোহের দায়ে দোষী সাব্যস্ত করা হয় এবং এসে তারা বিচার করে, মরণোত্তর বিচার করে বলে যে ও একটা ধর্মদ্রোহী, রাষ্ট্রদ্রোহী, বেয়াদব। ঠিক আছে? এই রাষ্ট্রদ্রোহীকে শাস্তি দেবে কীভাবে? তার দেহ ওয়েস্টমিনিস্টার অ্যাবেতে সমাধি থেকে, কবর থেকে তার দেহ তুলে নিয়ে আসা হয় এবং ছিন্ন ভিন্ন করা হয় দেহটাকে। টাইবার্ন নামে একটা জায়গা আছে, সেখানে ফাঁসির মঞ্চে ওই দেহকে ঝোলানো হয়। ওকে, তো আমরা এটুকু বুঝতে পারলাম। তো এটাই ছিল আমাদের এই পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডটা। কিসের পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড বললাম? Historical and political background of West, sorry.